মাগো, আমায় ছুটি দিতে বল। সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে। বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষের দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? ছোটরা ছুটি খোঁজে। আজ মকর সংক্রান্তি। এইরকমই একদিনে এক ছোট ছেলের ছুটি হয়ে গেছিল পৃথিবী থেকে। গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল ও বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুগতি, কেবল মিনতি করে। অনুরোধ তার এড়ানো কঠিন বড়, স্থান কোথার? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করিল কোনো মতে একধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম ফলে। বহুদিন ভোগেছেন সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে তাকিবে সুখে মারছে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র। মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সে আগে ভাগে ছুটি, রাখাল বসিয়াছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন ওরে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরে টানাটানি করে রহিল সে তরণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ মানে বিধিয়া কাঁদিয়া উঠে মদিয়া নয়ন। নারায়ণ নারায়ণ করিল স্মরণ, পুত্রে নিল কোলে তুলি। তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারোটা ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল, মাসি চলিনু সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল তোমারই ফিরায়ে দিব তোমার রাখাল।
অন্নদা কহিল, ডাকি ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় এদের নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি, যাইব সাগরে, আবার ফিরিব আমি। সুহক্ষণে দুর্গাসুরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায়ে রহিল ঘাটে যত কুলনারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা। তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণচে কনকৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপলেলি অজীব সর্প সমক্রূর খল জল ছল ভরা। তুরি লক্ষ্য ফণা ফুঁসিছে, গর্জিছে, নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্বোপদ্রব সাহানন্দ ভবন শ্যামল কোমলা, যেথা যে কে হই থাকে অদৃশ্য দুবাহু মেলি। টানিছ তাহাকে ওই মুখ থেকে বিপুল টানে, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানি। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা সীমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সম্বল দেই। ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কল শব্দ গীতে। সিন্ধুর বিজয় রথ বসিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্তনা যাইতে ক্রৌশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পরিবালি চর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে। আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম তরুণী বিড়াও তীরে। উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কোথা তীর? চারিদিকে কীর্তন মত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি। আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর তীর ও প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাণী রাশি। প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতালো মূঢ় সম। তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নররানীগণে কাঁপাইছে তরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্বরাগ ডাকে আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ। জননীর বুকে রাখাল লুকায়ে মুখ, কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছ ফাঁকি, তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই, তাই এত ঢেউ। অসময়ে তুফান, শুনো এই বেলা, করহ মানত রক্ষা, করিও না খেলা। ক্রুদ্ধ দেবতার শনে যার যত ছিল অর্থবস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল, না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠল জল দারুণ ঝলকে। মাঝি কয়ে পুনর্বার, দেবতার ধন কি যায় ফিরাইলে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠে কহিলা, তখন অক্ষদারে লক্ষ্য করি, এই সে রমণী দেবতারে সপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, তাও তারে ফেলে। এক বাক্যে গর্জে উঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, রক্ষা করো, রক্ষা করো। এ দাদা ঠাকুর দুই দৃঢ় করে প্রাণপণে রাখালের বক্ষে চাপি ধরে। ভর্ষিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন। মা হই আপন পুত্র দিলি দেবতারে শেষকালে, আমি রক্ষা করিব তাহারে। সব দেবতার দিন সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল,
অতি মূর্খ নারী আমি, কি বলেছি রস্য বসে ও অন্তর্যামী, সেই সত্য হলো, সে যে মিথ্যা কত দূর। তখনই শুনি কি তুমি বোঝনি ঠাকুর, শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালে দিল ছেড়ে কারি মার বক্ষ হতে। মৈত্রমুদি দুই আঁখি ফিরায়ে রহিল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে, কে তারে সহসা মর্মে মর্মে আঘাত দিল বিদ্যুতেরই কষা, দংশিল বৃষ্টিক দংশ। মাসি মাসি মাসি, বিন্ধিল বহ্নির শালার রুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকারই উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। চকিতে হেদিল চাহি মূর্ছে আছে পড়ে মোক্ষদা চরণে তাঁর। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ। মাসি বলি ফেকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরাই আনিব তরি কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে। আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।